ভালোবেসে এক টিয়া পুষেছি, নাম রেখেছি তার নীলা। সে খাঁচায় ঘুমায়, খাঁচায় জাগে, গান করে যায় সারাবেলা। আমার নামের ছোট্ট অংশ শিখেছে অল্পখানি, যখনই তার খিদে লাগে আমায় ডাক দেয় তক্ষুনি। তারে আমি এনেছিলাম, ছিল যখন সে শিশু মাত্র। 4 বসন্ত পেরিয়ে এখন নীলা হয়েছে বড় মস্ত। কখনো কখনো একলা মনে সে গান করে যায় নিজ সুখে, আবার কখনো তাকিয়ে রয় আকাশ পানে এক দৃষ্টে। আমার বন্ধু ওই কেবল, আমিও তার একমাত্র মিতা। তাই হয়তো আমার অনুপস্থিতিতে তার লাগবে কোনো সখা। তাই ভেবে আমি আনলাম ঘরে আরেক টিয়া অম্বর। আনতেই তারা বন্ধু হলো বেশ, তাদের গল্প জমলো জব্বর। তাও দেখি এক সময় ওরা চুপ করে রয় আকাশ পানে চেয়ে, বিষণ্ণ মুখ একাগ্র নয়নে, যেন আকাশটা শুধু খোঁজে। ওদের দেখে আমিও এবার দেখলাম জানালা খুলে। দেখি ঝাঁকে ঝাঁকে পাখি উড়ে যায় নীল আকাশটা জুড়ে। তাই বুঝি ওই খাঁচায় অমন মন বসে না তার। তাই তো আমি যতই তার খাঁচা সাজাই, সে মুখ করে রয় ভার। এবার বুঝি ওই খাঁচা ওদের নয়তো সুখের ঘর, ওটা ওদের জেলখানা তো নিরপরাধে সাজা পেতে রয়। এর উপলব্ধিতে স্তম্ভিত আমি, লজ্জিত হলাম খুব। কেমন করে অন্যের স্বাধীনতা কেড়ে নিয়ে আমি নিজে করছি সুখ। অমনি আমি খাঁচা খুলে মুক্তি দিলাম তাদের। তীরের বেগে উড়ল তারা, রাঙিয়ে চলে নীলাম্বরীর বেশ। তাদের আমি মুক্তি দিলাম, মুক্ত হলাম নিজে। এখন আমি সঙ্গী হারা ঠিক, তবে ওই নীলম্বর সহস্র নীলাম্বরীদের নিয়েই সাজে। তারা উড়ল সে কতই আনন্দে, যেমন শিশুর প্রথম হাসিতে মায়ের মুখের হাসি, যেন পর্বতারোহীর প্রথম পদক্ষেপে এভারেস্ট জয়, যেন 100 বছর পর মুক্তি পেয়েছে নিকৃত কোনো দাসী।